প্রাসাদে ওই জোছনার আলো, মৃদু হাওয়ায় ভেসে বেড়ায় চন্দনের গন্ধ। আয়নার সামনে দাঁড়িয়ে আমি উর্মিলা। আমার প্রতিফলিত রূপ দেখে আজ আমি বড়ই স্তম্ভিত, মর্মাহত। আমার দুটি চোখ যেন এক মহাসমুদ্র। রাত্রি নেমেছে অযোধ্যার আকাশে, সীতা গিয়েছে বনপথে। আমার স্বামী লক্ষ্মণ তার দেহরক্ষী, আর আমি তো থেকেও আজ কোথাও নেই। আমার হৃদয়ে প্রতীক্ষার ঘুঙুর বেজে চলে নিরন্তর। আমার কোনো কথা নেই, কিন্তু ওই চাঁদ আমার ব্যথা বোঝে। ওর সাথে আমার নিবিড় একাকিত্বের আলিঙ্গনে আবদ্ধ আমি। সে আমায় জিজ্ঞাসা করে আমার কষ্টের কথা, কিন্তু আমি কি বলবো? আমার কি বলার আছে? আমার দুঃখ তো অন্যের সুখের ভিতর নিমজ্জিত। আমার স্বামী লক্ষ্মণ গেছে বনবাসে, তার জন্য এক বিন্দু অশ্রু ঝরে পড়েনি বিদায় ক্ষণে আমার চোখের কোণে। কারণ আমি জানি স্ত্রীর চোখের জল স্বামীর কর্তব্যের বাধা হয়ে দাঁড়ায়। তবু নিঃশব্দে বলেছি, যাও যাও প্রিয়, রক্ষা করো ভ্রাতার পত্নীকে। আমি তোমার ঘরে রক্ষক হয়ে থাকব। তোমার ছায়া, তোমার স্মৃতি, তোমার প্রতিজ্ঞা আমার চলার পথের পাথেয় হয়ে থাক। দিন যায়, বছর গড়ায়, কত রজনী কেটে যায় প্রহর গুণে। তবু আঁচলে রেখেছি তোমার শেষ দৃষ্টির স্নেহপদ্ম। স্বপ্নে তুমি কতবার এসেছ, তোমার মুখ ধূলি ধূসর, তবু তেজে উজ্জ্বল। তুমি বলো, উর্মিলা, তুমি কি রাগ করে আছো? আমি চুপ কথা হয়ে যাই। রাগ নয় প্রিয়, রাগ নয়। আমি তো তোমার কর্তব্যের সঙ্গিনী। আমার প্রেম নীরব, নিথর, নিস্তরঙ্গ, কিন্তু অমর। অযোধ্যার বাগানে ফুল ফোটে, ঝরে যায়, বনের পাতায় পাতায় শিশির জমে, কিন্তু আমার চোখের জল কারো চোখে পড়ে না। আমি জানি নারীর ত্যাগই রাজধর্মের ছায়া, আর ভালোবাসার অর্থই অপেক্ষা। 14 বছর শেষে যখন তুমি ফিরে আসবে, তোমার উর্মিলা তখনও আগুনের মতো পবিত্রতার সাথে দাঁড়িয়ে থাকবে এখানে, যেখানে তুমি ছেড়ে গিয়েছ। আমার হৃদয়ে আর কোনো অভিমান নেই প্রিয়, শুধু আছে নিঃশব্দ নিশীথ রজনী, অপেক্ষা, শুধুই অপেক্ষা। এ এক অনন্তকাল দীর্ঘ অপেক্ষা।